হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। এস গড ফার্মিং থেকে সবাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আলোচনা করাম ছাগলের যদি সাধারণ সর্দি কাশিও। বন্ধুরা, ঠান্ডার সিজনের মধ্যে ঠান্ডার কারণে যদি কোনো কারণবশত যদি সাধারণ সর্দি কাশিও, এই সর্দি কাশির মেডিসিন নিয়ে আলোচনা করাম। বন্ধুরা, আজকে যে মেডিসিনটা নিয়ে আলোচনা করাম এই মেডিসিনটা হইতেছে গিয়ে হোমিওপ্যাথিক মেডিসিন। বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে মেডিসিনটা দেখতে পাইতেছেন এই মেডিসিনটার নাম হইতেছে গিয়া অসিমাম সেন্টম মাদার টিনসা। এই মেডিসিনটা বন্ধুরা আমি দেখুন নিজে একটা ছোট্ট শিশির মধ্যে বইরে রাখছি খাওয়ানোর সুবিধার্থে। এটা একটা ছোট্ট শিশির মধ্যে বইরে রাখছি। বন্ধুরা, এই মেডিসিনটা আপনারা ইউজ করবেন। বন্ধুরা দেখুন, বন্ধুরা যদি ওষুধের নাম যদি আমি কর পরে যদি আপনারা যদি বুঝবার না পান বা ধরবার না পান, তাহলে আমি ডিসক্রিপশনের মধ্যে সুন্দর করে ওষুধের নাম আর কীভাবে খাওয়াবেন সম্পূর্ণ নিয়মাবলী আমি লিখে দিই, ডিসক্রিপশনে আপনারা লিখে লওয়ার হবেন। বন্ধুরা, আমি আবার ওষুধের নামটা কইতেছি অসিমাম সেন্টম মাদার টিনসা 200 পাওয়ারের একটা মেডিসিন মান। বন্ধুরা, এটা খাওয়ানোর নিয়ম হইতেছে গিয়ে এটা যে ছাগলের সর্দি কাশি হয়, সাধারণ সর্দি কাশি ঠান্ডাজনিত কারণে যদি হয়ে যায়, তাহলে এনারা দিনে 2 বার করে খাওয়াবেন। 10 ফোঁটা করে হকবারে 10 ফোঁটা করে দিনে 2 বার খাওয়াবেন। এই মেডিসিনটা খাওয়াইলে যেটা নাকি সাধারণ সর্দি কাশিতে সাধারণ সর্দি কাশিটা ভালো হয়ে যাব। বন্ধুরা, এটা আমি নিজে ফার্মের মধ্যে ইউজ করি, ব্যবহার করে আমি ফল পাইছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, এই মেডিসিনটা আপনারা যদি ছাগলের যদি সর্দি কাশি হইয়া বা কাশ হইয়া শুকনো কাশ হয়ে যায়, তাই শুকনো কাশের মধ্যেও খাওয়াইলেও তা সুন্দরভাবে কাম করে। যদি কাশ যদি শুকাইয়া যায় তাহলেও এই কাশটা গলায়া মানে বের করে দেয়। বন্ধুরা, এই মেডিসিনটা আপনারা ইউজ করবেন। তাই আমি নিয়মাবলী আবারই কই দিতেছি, দিনে 2 বার করিয়া খাওয়াবেন। 10 ফোঁটা করিয়া হকবারে একটা ছাগলটা খাওয়াবেন। তাই যেটা সাধারণ সর্দি কাশি আছে ঠান্ডাজনিত কারণে, তাই সর্দি কাশিটা ভালো হয়ে যাব। বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিওটা কীরকম লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওর মধ্যে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।